গান গাই আমার মনে রে বুঝাই মন তাকে পাগল পারা। আজকে বড় ভাই থেকে কিছু টাকা লইতে এবো, নলে বন্ধু বান্ধব ঘুরবে লাদা দেমাইতাম না। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আমি বন্ধুগুলোর লগে একটু ঘুরতাম যাবো। আচ্ছা 500 টাকা দেন। মিয়া তুমি সবসময় টাকা টাকা করো মিয়া, আমার কাছে 20 টাকা লাগবে, একটা টাকা নাই। আপনার কাছে যে সময় টিয়া আছে এই সময় আপনার কাছে টিয়া আছে না। ধরেন আজকে 20 আইলো এসে আমরা ধরেন আপনার 20 খেলে আপনার 20 টাকা নাই।